গত ভিডিওতে আমি আপনাদেরকে এয়ারক্রাফট ম্যানুফ্যাকচার কোম্পানি সম্পর্কে বলেছিলাম এবং তখন এটাও বলেছিলাম বর্তমানে এভিয়েশন ইন্ডাস্ট্রিকে লিড করছে দুটি কোম্পানি, বোয়িং এবং এয়ারবাস। আজকের ভিডিওতে আমি বোয়িং এবং এয়ারবাস নিয়ে কথা বলব। বোয়িং 1916 সালে বোয়িং কোম্পানিটি প্রতিষ্ঠা করা হয়েছিল। এটি প্রতিষ্ঠা করেছিলেন উইলিয়াম ই বোয়িং। তিনি এই কোম্পানিটি প্রতিষ্ঠা করেছিলেন অন্য একটি নামে, যার নাম ছিল অ্যারো প্রোডাক্টস কোম্পানি। এই অ্যারো প্রোডাক্টস কোম্পানিটি 1 বছর পরে বোয়িং অ্যারোপ্লেন কোম্পানি নামে প্রতিষ্ঠা করা হয়। এই কোম্পানিটি তখন প্রতিষ্ঠা করা হয়েছিল ওয়াশিংটনের সিয়াটলে, অর্থাৎ বোয়িং হচ্ছে একটি আমেরিকান কোম্পানি। 1916 সালে যখন বোয়িং প্রতিষ্ঠা করা হয় তখনই কিন্তু বোয়িং তাদের প্রথম এয়ারক্রাফট মডেল লঞ্চ করে। বোয়িং এর প্রথম এয়ারক্রাফট মডেল নেম ছিল বোয়িং মডেল 1, যেটি ছিল বেসিক্যালি একটা সিপ্লেন। সিপ্লেন হচ্ছে মূলত এমন এক ধরনের ফিক্সড উইং এয়ারক্রাফট যেটা পানিতে ল্যান্ডিং এবং টেক অফ করতে পারে। তখন যে সিপ্লেনটি তৈরি করা হয়েছিল সেই সিপ্লেনটির নাম রাখা হয়েছিল B&W সিপ্লেন। তখন বোয়িং মডেল 1 এয়ারক্রাফটটি একসঙ্গে দুটি তৈরি করা হলো। পরবর্তীতে এই মডেলে কিন্তু আর কোনো এয়ারক্রাফট তৈরি করা হয়নি। সেই শুরু থেকে এই পর্যন্ত, অর্থাৎ 2022 সাল পর্যন্ত বোয়িং সর্বমোট 39,906টি এয়ারক্রাফটে অর্ডার পেয়েছে এবং বোয়িং ডেলিভার করতে পেরেছে 30,222টি এয়ারক্রাফট। বর্তমানে বোয়িং এর কর্মরত আছে প্রায় 1,41,582 জন কর্মী। বোয়িং অনেক মডেল লঞ্চ করেছে, তবে সর্বশেষ বোয়িং লঞ্চ করেছে বোয়িং 777X নামের এই মডেলটি। বোয়িং সবথেকে বেশি উৎপাদন করেছে বোয়িং 737 এর মডেলটি। বোয়িং এর সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে বোয়িং 707 এই মডেলটিতে। বোয়িং এর বর্তমান চেয়ারম্যানের নাম ল্যারি কালনার। তিনি পেশায় ছিলেন একজন ব্যাংকার এবং বোয়িং এর প্রেসিডেন্ট অ্যান্ড সিইও হচ্ছেন ডাভ গেলহাম। তিনি ছিলেন একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট। এয়ারবাস বোয়িং এর প্রায় 54 বছর পর প্রতিষ্ঠা করা হয়েছিল। এয়ারবাস প্রতিষ্ঠিত হয়েছিল 1970 সালে। এয়ারবাস প্রতিষ্ঠা করেছিলেন 4 জন ব্যক্তি। 1970 সালে যখন এয়ারবাস প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু এয়ারবাস তাদের কোনো মডেল লঞ্চ করেনি। এয়ারবাসের মডেল লঞ্চ করা হয়েছিল এয়ারবাস কোম্পানিটি প্রতিষ্ঠিত হওয়ার 2 বছর পর, অর্থাৎ 1972 সালে। 1972 সালে এয়ারবাস A300 নামে একটি মডেল লঞ্চ করে এবং একই সঙ্গে এই মডেলে দুটি এয়ারক্রাফট তারা তৈরি করে। অবশ্য পরবর্তীতে এই মডেলের এয়ারবাস আরও প্রায় 559টি মডেল লঞ্চ করেছিল। এয়ারবাস রিসেন্টলি তার লঞ্চ করেছিল A319 নিও মডেলের এয়ারক্রাফটটি এবং এয়ারবাস সব থেকে বেশি প্রডিউস করেছিল A320 এই মডেলের এয়ারক্রাফটটি। 1970 সাল থেকে এই পর্যন্ত এয়ারবাস সর্বমোট অর্ডার পেয়েছে 21,200টি এয়ারক্রাফট এবং ডেলিভার করতে পেরেছে 14,129টি এয়ারক্রাফট। বর্তমানে এয়ারবাসে কর্মী হিসেবে নিয়োজিত আছে প্রায় 1,26,495 জন। এয়ারবাসের বর্তমান চেয়ারম্যান হচ্ছেন রনি ওভারম্যান। তিনি ছিলেন পেশায় একজন বিজনেসম্যান এবং এয়ারবাসের বর্তমান প্রেসিডেন্ট অ্যান্ড সিইও হচ্ছেন গ্যালিয়াম ফোরি। তিনি ছিলেন পেশায় একজন ইঞ্জিনিয়ার। এয়ারবাস সর্বশেষ লঞ্চ করেছিল তাদের 319 নিও নামের এই মডেলটি এবং এয়ারবাস সব থেকে বেশি প্রডিউস করেছে A320 এই মডেলটি। এয়ারবাসের সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও আছে A320 এই মডেলটিতে। বোয়িং এবং এয়ারবাসের মধ্যে সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট কোনটার বেশি হয়? প্রশ্নটা খুবই সহজ এবং উত্তরটাও খুবই সহজ। বোয়িং এর যেহেতু এয়ারক্রাফট বেশি, তো অ্যাক্সিডেন্ট সংখ্যাটাও বেশি হবে। তবে তুলনামূলকভাবে এয়ারবাস এবং বোয়িং এর মধ্যে বোয়িং এর এয়ারক্রাফটগুলোর অ্যাক্সিডেন্ট সব থেকে বেশি হয়। বোয়িং এর যে মডেলগুলো আছে সেগুলোর মধ্যে সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয় বোয়িং 707 এই মডেলটিতে এবং এয়ারবাসের যে এয়ারক্রাফটগুলো আছে আমি কিছুক্ষণ আগেই বলেছি A320 এয়ারক্রাফট এই মডেলটির উপর সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়। বোয়িং এবং এয়ারবাস এই দুটোই একসঙ্গে বিভিন্ন ধরনের এয়ারক্রাফট, ইউএভি, স্যাটেলাইট, স্পেস ভেহিকেল, লঞ্চার সবকিছুই তৈরি করে থাকে। বোয়িং মূলত কাজ করে থাকে নাসার সাথে এবং এয়ারবাস কাজ করে থাকে ইএস এর সাথে। আরেকটা কমন প্রশ্ন হলো বোয়িং এবং এয়ারবাসের কি নিজস্ব কোনো এয়ারলাইন্স আছে? বোয়িং এর কিন্তু নিজস্ব কোনো এয়ারলাইন্স নেই, তবে এয়ারবাসের নিজস্ব একটি এয়ারলাইন্স আছে, তবে সেটা সর্বসাধারণের জন্য নয়। এটা শুধুমাত্র এয়ারবাস তাদের নিজেদের কার্গো কম্পার্টের জন্য ব্যবহার করে থাকে। এয়ারবাসের এই এয়ারলাইন্সটির নাম হচ্ছে এয়ারবাস ট্রান্সপোর্ট ইন্টারন্যাশনাল। বোয়িং এবং এয়ারবাস দুটো আলাদা কোম্পানি হলেও দুটো কোম্পানি কিন্তু এয়ারক্রাফটের ইঞ্জিনের জন্য কিছু কমন ইঞ্জিন যেসব কোম্পানি রয়েছে সেগুলো থেকে ইঞ্জিন নিয়ে থাকে। কোম্পানিগুলো হচ্ছে প্র্যাট অ্যান্ড হোয়াইটনি, রোলস রয়েস, সিএফএম ইন্টারন্যাশনাল, জেনারেল ইলেকট্রিক, এইগুলো। বোয়িং এবং এয়ারবাসে এয়ারক্রাফট আলাদাভাবে চেনার খুব একটা পার্থক্য নেই, তবে দুটো খুব সহজ পার্থক্য আছে। এই দুটো পার্থক্য দেখলে আমরা খুব সহজে আইডেন্টিফাই করতে পারবো আসলে কোনটা বোয়িং এর এয়ারক্রাফট আর কোনটা এয়ারবাসের এয়ারক্রাফট।
বোয়িং এর এয়ারক্রাফটের নোজটা সাধারণত হয় সূচালো, আর এয়ারবাসের এয়ারক্রাফটের নোজটা হয় রাউন্ড আকৃতির। আরেকটা খুব কমন পার্থক্য হলো বোয়িং এর উইন্ডো শেলটা হচ্ছে ভি আকৃতির এবং এয়ারবাসের উইন্ডো শেলটা হচ্ছে স্ট্রেইট আকৃতির।